হে গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল হাউস অফ বিউটি সিক্রেটে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। এবারে কিন্তু আমরা গরমের দিকে ঢুকছি। গরমের দিকে ঢোকা মানেই কিন্তু আমাদের স্কিনের 12টা বেজে যাবে। এবারে স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে আমাদের র্যাশ বেরাবে, ব্রণ বেরাবে, স্কিনটা ব্ল্যাকিশ হয়ে যাবে। যেহেতু রোদে রোদে আমাদের ঘুরতে হবে, কাজ তো আমাদের সবাইকেই করতে হবে, তাই স্কিনটাও কিন্তু এখন ডাল ড্যামেজ হয়ে যাবে। তো এখন আমাদের কি দরকার, সবারই একটা করে বডি স্ক্রাবারের কিন্তু এখন খুব প্রয়োজন পড়বে। কারণ আমরা বারবার স্নান করবো, তো বারবার স্নান করার জন্য তো সাবান তো আমরা ইউজ করি না, বডি ওয়াশ ইউজ করি। বডি ওয়াশ ইউজ করলে বডি ওয়াশ তো ইউজ করবোই, কিন্তু আমাদের দেখবে বডি স্ক্রাবারটারও খুব দরকার পড়বে। কারণ যত ধুলো বালি সব আমাদের যখন স্কিনে এসে বসে না, তখন আমাদের মনে হয় যে একটা স্ক্রাবার হলে খুব ভালো হতো, যাতে বডিটা পুরোপুরি ধুলো বালির থেকে মানে মুক্ত হয়ে যায়। তার জন্য কিন্তু বডি ওয়াশের থেকেও বডি স্ক্রাবারের দরকারটা বেশি পড়ে। হ্যাঁ, সেই বডি স্ক্রাবারেরই আজ তোমাদের আমি রিভিউ দেবো এবং তোমাদের এই বডি স্ক্রাবার নিয়ে আমি কথা বলবো। সেটা কোন প্রোডাক্ট সেটা অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তার আগে তোমাদের বলে দিই যে যারা এই আমার চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার তো তোমরা করবো, সেটা তো আমি জানি। তো চলো আমি একদম ডাইরেক্ট তোমাদের বডি স্ক্রাবারে চলে যাই নিয়ে। তো গাইস, তোমরা অরিশের বায়োন্যাচারালের বডি পলিশটা তোমরা ইউজ করতে পারো। দেখো তোমাদের আমার ফোনে হয়তো তোমাদের লেখাটা উল্টো লেখাচ্ছে। একটা অসাধারণ মানে বুম প্রোডাক্ট একটা বলতে পারো, দারুণ একটা বডি পলিশ বার করেছে, যেটা ইউজ করলাম আমি। ইউজ করে এত ভালো রেজাল্ট পেলাম আমি, তাই তোমাদেরকে এই বডি পলিশের ভিডিওটা শেয়ার করছি। তোমরা চোখ বন্ধ করে বডি পলিশটা কিনতে পারো। তোমরা তো একটা বডিতে কোনো কিছু মানে বডি ওয়াশ তো আছেই, ছেড়ে দাও, বডি স্ক্রাবার তো একটা ইউজ করোই। তো তোমরা ওই বডি স্ক্রাবারের থেকে যদি তোমরা অরিশের এই বডি পলিশটা ইউজ করো, তাহলে তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে এবং স্কিনটা এত ভালো থাকবে, একবারে সফট স্মুথ একটা বেবি স্কিনের মতো হয়ে যাবে তোমাদের স্কিনটা। মানে আর যখন ইউজ করবে তখন তোমরা নিজেরাই দেখবে যে এত সুন্দর স্কিনটা সিল্কি হয়ে যাচ্ছে, একদম বেশ সুন্দর ময়শ্চারাইজ করে রাখছে, হাইড্রেট করে রাখছে, এত ভালো এই বডি পলিশটা। তো তোমাদেরকে আমি বডি পলিশের দামটা এবং কোথায় পাবে সব ডিটেলস তোমাদেরকে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা ফার্স্ট টু লাস্ট দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে এটা কেনার বেনিফিটস কি। দেখো গাইস, বাজার চলতি বডি স্ক্রাবার যদি তোমরা ইউজ করো, তার মধ্যে কিন্তু অনেক প্যারাফিন থাকে, যার ফলে কি হয় প্রথম তোমাদের ভালো লাগে, কিন্তু ডে বাই ডে এটা ইউজ করতে থাকলে তোমাদের স্কিনটা কিন্তু খুব ড্রাই ড্যামেজ হয়ে যাবে, খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে। তাই অবশ্যই তোমরা কিন্তু এই অরিশের বডি পলিশটা ইউজ করে দেখতে পারো। একেবারে সেফ বডির জন্য, কোনো র্যাশ ব্রণ কিচ্ছু বেরাবে না। আর বলে দিই এটার দাম কত। আগে প্রথমে তোমরা কন্টেনারটা দেখো কি সুন্দর এবং কত বড়, ভাবতে পারছো? এটা হচ্ছে 200 ml এর। এটা হচ্ছে ল্যাব টেস্টেড, প্যারাফিন ফ্রি, এটা পিএইচ ব্যালেন্স এবং এটা সালফেট ফ্রি, এত কিছু আছে মানে। আর দাম হচ্ছে 384। এখানে তো 384 লেখা আছে, বাট তোমরা ডিসকাউন্ট তো পেয়ে যাবে। আমি ডিসকাউন্ট পেয়েছি, আমি অনলাইনেই নিয়েছি এটা। এটার মধ্যে কি কি আছে আমি তোমাদেরকে বলে দিই। ওয়ালনাট আছে, অরেঞ্জ পিল আছে, হরিদ্রা আছে, যষ্টি মধু আছে, কিউকাম্বার আছে, রোজ অয়েল আছে, স্যান্ডেল অয়েল আছে। খুব ভালো ভালো ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে দেওয়া আছে। তাহলে আমাদের বডিটা কেন ভালো থাকবে না বলো? এত সুন্দর সুন্দর যদি ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া থাকে, তাহলে তো অবশ্যই বডিটা আমাদের ভালো থাকবেই। এবং বডিটা যদি ডে বাই ডে আমরা এটাকে ইউজ করি না, তাহলে আজ কেন তোমরা নেক্সট গরমেও তোমাদের দেবে বডি কিন্তু একই রকম থেকে গেছে, যদি তোমরা এটা ডে বাই ডে ইউজ করো। তো এবারে আমি এটা ইউজ কিভাবে করবে সেটা তোমাদেরকে বলে দিই। প্রথমে তোমরা ভালো করে গাটাকে ভিজিয়ে নিলে, ভিজিয়ে নেওয়ার পর তোমরা তার থেকে তোমাদেরকে আমি একটু ডেমো করে দেখিয়ে দিই, তাহলে তোমাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে। তো গাইস, প্রথমে আমি একটু জলের হাত দিয়ে হাতটাকে ভিজিয়ে নিলাম। দেখো তোমরা সারা বডিতে প্রথমে ভালো করে জল দিয়ে বডি পুরো ভিজিয়ে নেবে। সব থেকে বড় বেনিফিটস কি জানো? এটা তোমরা মুখেও ইউজ করতে পারবে, পুরো মুখ থেকে পুরো ফুল বডি তোমরা এটা ইউজ করতে পারবে। দেখো প্রথমে জলের হাত দিয়ে ভিজিয়ে নিলাম, দেন তোমাদের কাছে দেখাই আমি এই বডি পলিশটা খুলে। কত বড় দেখেছো কন্টেনারটা? দেখো এরকম একটা উপরে একটা খাপ থাকবে, খাপটাকে তোমাদের খুলতে হবে। খুলে তোমরা ভেতরটা খালি দেখো গাইস, দেখেছো চকলেট চকলেট পুরো একদম মনে হচ্ছে সেই থাকে না আমরা সেই এক ধরনের আইসক্রিম খাই, চকলেট আইসক্রিমের মধ্যে এরকম
ক্যাডবেরি পিলসগুলো যেগুলো দেওয়া থাকে, এত সুন্দর এবং গন্ধটা কি সুন্দর দেখো তোমরা, জাস্ট মনে হচ্ছে চকলেট একটা, কালারটা এত সুন্দর চকলেট কালার পুরো। এবার তোমরা হাতে করে নেবে, নিয়ে তোমরা ভেতরে অনেক কিছু কিন্তু পার্টিকেলস দেওয়া আছে দেখবে তোমরা, যাতে বডিটা ভালো করে স্ক্রাব হয়। তো এইভাবে তোমরা নিয়ে তোমরা ফুল বডি ফেস, মুখেও তোমরা এটা ইউজ করতে পারো। মুখেও খুব সুন্দরভাবে ইউজ করলে কিন্তু স্কিনটা খুব সফট, স্মুথ, সিল্কি থাকবে। দেখো জাস্ট তোমরা এরভাবে 5 মিনিট একটু স্ক্রাবিং করে নেবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ, আর দেখো এরকম কতগুলো পার্টিকেলস দেখো পড়ছে। আমার মনে হয় কি এটা বোধহয় ওই ওয়ালনাট আছে না, তারই বোধহয় কিছু ব্যাপার, এটা ওই যে বাদামের বোধহয় টুকরো, এগুলো মনে হয়। যাই হোক, কত সুন্দর দেখো। যত তোমাদের বডিতে যদি ট্যান পড়ে থাকে সেই ট্যানটাকেও রিমুভ করবে। যত স্কিনে ধুলোবালি থাকুক না কেন, পুরো ধুলোবালি টোটাল তোমাদের কিন্তু রিমুভ করে দেবে, এবং একটা খুব সুন্দর একটা সিল্কি স্মুথ এবং ফেয়ার একটা স্কিন তোমরা কিন্তু পেয়ে যাবে। এটা যদি তোমরা ডে বাই ডে ইউজ করতে থাকো, পুরো তোমাদের যদি গরমটা তোমরা পুরো এই বডি পলিশটা ইউজ করো না, তোমাদের স্কিনে একদম মানে স্কিনটা তোমাদের কথা বলবে। জাস্ট তোমাদের স্কিনটা ফেয়ার তো একটা দেবেই, এবং একটা এত সুন্দর সিল্কি স্মুথ এবং একটা সফট স্কিন হয়ে যাবে না, যেই তোমাদের যে কেউ যদি তোমাদের স্কিনটাকে টাচ করে না, সে অবশ্যই একবার হলেও জিজ্ঞেস করবে যে কি বডিতে তুই ইউজ করিস। এত ভালো গাইজ এই বডি পলিশটা। আমিও কিন্তু এটা প্রথম ইউজ করছি। আমি ইউজ করার পর একজন আমাকে বলল যে হ্যাঁ গো তুমি কি বডিতে ইউজ করো, এত তোমার বডি স্কিনটা মানে এত সফট, এত স্মুথ এবং একটা সুন্দর ফেয়ার চকচক করছে, কি ইউজ করো। তখন আমি ওকে এই বডি পলিশের কথাটাই বললাম। বলছে এটা মুখে ইউজ করা যাবে। আমি বলছি হ্যাঁ, এটা মুখেও কিন্তু তুমি ইউজ করতে পারো। তোমার মুখের স্কিনটাও কিন্তু, কারণ মুখেও তো আমাদের ট্যান পড়ে, ধুলোবালি লাগে, নোংরা হয়ে যায়, মুখেও কিন্তু অনেক কিছু প্রবলেম থাকে। তো একদম এটা টোটাল তোমরা ফুল বডি, পুরো মুখ থেকে পা পর্যন্ত তোমরা এটা ইউজ করতে পারবে। ভালো ট্যান দূর হবে, ভালো ধুলো ময়লা দূর হয়ে যাবে, একটা স্ক্রাবিংয়ের ব্যাপারটাও হয়ে যাবে, এবং একটা ফেয়ার লুক পাবে, সিল্কি স্মুথ একটা স্কিন পাবে, এবং দেখো একটা গ্লসি স্কিন পাবে তোমরা। দেখেছো? জাস্ট এটা ইউজ করে 5 মিনিট তোমরা ওয়েট করে নেবে, তারপরে তোমরা স্নান করে নিও। এটার গন্ধটা কিন্তু খুব সুন্দর, মানে তোমরা যদি বাথরুম এটা ইউজ করো, সারা বাথরুম কিন্তু এটা গন্ধে ভরে যাবে, এত সুন্দর। দেখো কি সুন্দর পার্টিকেলসগুলো লেগে যাচ্ছে হাতে। যাই হোক, তারপরে তোমাদেরকে আমি দাঁড়াও সামনে মুছে দেখাচ্ছি যে স্কিনটা কত চকচক করছে, দেখবে তোমরা। তো গাইজ দেখো, তোমাদের সামনে আমি ভেজা টাওয়েল দিয়ে হাতটাকে মুছে দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখো কত সুন্দর, দেখো চকচক চকচক করছে, কত সুন্দর ফেয়ার লাগছে হাতটা আমার। মানে বাইরে থেকে যত ধুলোবালি আমরা নিয়ে আসবো, যত ট্যান আমরা নিয়ে আসবো, সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখো দেখো, দেখেছো কত সুন্দর চকচক করছে হাতটা, একটা কত সুন্দর ফর্সা হয়ে গেল, সব কিন্তু দূর হয়ে যাবে। এই বডি পলিশটা যদি ইউজ করি, আমাদের টোটাল আমাদের বডিতে যত ধুলো ময়লা বসুক না কেন, যতই ট্যান পড়ুক না কেন, টোটাল কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। এমন মুখেও আমরা এটা ইউজ করলে মুখের ট্যান দূর হবে, মুখে ধুলোবালিটা দূর হবে, যত ডাস্ট আমাদের মুখের মধ্যে লাগে সব দূর হয়ে যাবে। একটা সুন্দর আমরা স্মুথ সিল্কি ফেয়ার একটা স্কিন পেয়ে যাব। দেখো, দেখলে তোমরা, আমি তোমাদের সামনেই কিন্তু মুছে দেখালাম, খুব সুন্দর। গাইজ এই বডি পলিশটার কথা আর তোমাদেরকে আমি কী বলবো, তোমরা ইউজ নিজেরা না করলে ফিল করতে পারবে না এত ভালো এই বডি পলিশটা। আর তোমাদেরকে তো দেখালামই আমি ভেতরটা যে চকলেটের মতো, এবং এর ভেতরে ছোট্ট ছোট্ট অনেক কিছু পার্টিকেলস আছে, তোমরা দেখলেই এটা এত ভালো, স্মেলটাও খুব সুন্দর, আর এতটা কোয়ান্টিটিটা অনেক বড়, তোমাদের অনেক দিন ধরে চলে যাবে। আমার মনে হয় এটা তোমাদের দুটো ইউজ করলে পুরো গরমটা তোমাদের হয়তো পার হয়ে যেতে পারে। হ্যাঁ, মেল ফিমেল বোথ তোমরা এটা ইউজ করতে পারো। তাহলে আর দেরি না করে ঝটপট তোমরা এই বডি পলিশটা কিন্তু এখন থেকে
কিনে নাও, কারণ অলরেডি আমাদের কিন্তু গরম পড়ে গেছে এবং অলরেডি আমাদের বাইরে পলিউশন বেড়েও গেছে, রোদের তাপও বেড়ে গেছে। তাই ঝটপট তোমরা এটা কিনে ইউজ করতে শুরু করে দাও। যদি ফার্স্টের থেকে ইউজ করতে শুরু করো তাহলে টোটাল গরমটাই তোমাদের কোনো ট্যান পড়বে না, কোনো স্কিনের কোনো র্যাশ থাকবে না, কোনো মানে যত ডাস্টগুলো লাগে সব ক্লিয়ার হয়ে যাবে, একটা স্মুথ এবং একটা খুব সুন্দর ফেয়ার স্কিন তোমরা পেয়ে যাবে। জাস্ট তোমরা এই বডি পলিশটা ইউজ করো। আমি তো বাইরে থেকে আসার পরেই সঙ্গে সঙ্গে যখন স্নানে যাই আমি আগেই বডি পলিশটা ইউজ করি। এত ভালো লেগে গেছে আমার এই বডি পলিশটা যে এটা যদি না আমি মাখি না আমার মনে হলো না যে আমি স্নানটা আমার কমপ্লিট হলো, আমার এটা মনে হয় না। জাস্ট আমি এটাকে ইউজ করি, ইউজ করার পর এটা আমি মুখেও ইউজ করে নিই, কারণ অনেক সময় খেতে হাতে টাইম থাকে না, প্যাক মাখার টাইম থাকছে না। তো জাস্ট আমি এটা ঝটপট করে স্নানের সময় মুখেও ইউজ করে নিলাম, মুখে ইউজ করে ধুয়ে নিলাম, তারপরে এসে পরে আমি ট্যান ক্লিয়ার ক্রিমটাও মাখি। কোনো সময় আমি আমার স্কিন টাইপ অনুযায়ী ক্রিম চুজ করে নিয়ে সেটাও মাখি। কারণ যদি খুব বেশি ট্যান পড়ে তাহলে তোমরা অবশ্যই ট্যান ক্লিয়ার ক্রিমটা স্নানের পরে এসে ওটা ইউজ করে নিও, যেটা তোমাদেরকে ওই ভিডিওটা আমি শেয়ার করেছি। আর তার আগে তোমরা এটা ইউজ করো, কারণ অনেক সময় হাতে টাইম থাকে না প্যাক মাখার, তার জন্য বা ফেস ওয়াশ দেবার, তার জন্য আমরা ঝটপট যখন বাথরুমে ঢুকে পড়লাম বাথরুমে এটা রেখেই দেবে তোমরা। জাস্ট এটা পুরো মুখে অ্যাপ্লাই করবে, ফুল বডিতে অ্যাপ্লাই করবে, আর কিচ্ছু করতে হবে না তোমাদেরকে। একদম স্কিনটা ড্রাই হবে না গাইজ। এটা মাখার পরে তোমাদের অয়েলও মাখার দরকার পড়বে না। যদি তোমরা অয়েল মাখতে চাও অবশ্যই মাখতে পারো, কারণ গরমকালেও কিন্তু আমাদের স্কিনে অয়েলের দরকার পড়ে। বাট আমি বলছি যদি তোমাদের একান্তই দেখবে যে গরম অনেক সময় অয়েল অনেকেই ইউজ করতে পারে না, চিপচিপ করে, তো কোনো দরকার নেই। জাস্ট এই বডি পলিশটা তোমরা ইউজ করে নাও, তোমাদের স্কিনে অয়েলের দরকারই পড়বে না। এত সুন্দর স্কিনটাকে মানে স্মুথ এবং হাইড্রেট করে রাখছে যে আর হাতে না জাস্ট এইরকমভাবে স্লিপ কেটে যাবে তোমাদের হাত, খালি দেখবে। তোমাদের ইউজ করো, তোমরা ইউজ করার পর তোমাদেরকে বলতে হবে না, তোমাদের যে রিলেটিভ আছে বা আশেপাশে যারা আছে তারাই তোমাকে বলবে যে কি তুই স্কিনে ইউজ করিস রে, এত সুন্দর স্কিনটা তোর হয়ে গেছে। তাই ঝটপট তোমরা কিনে ইউজ করতে শুরু করে দাও। তোমাদের তো বলেই দিলাম কোথায় পাবে, অনলাইনে তখন পেয়েই যাবে। অ্যামাজন আছে, ফ্লিপকার্ট আছে, নাইকা আছে, পার্পেল আছে, মিন্ত্রা আছে, সরি মিন্ত্রা তো পাবে না, নাইকা আছে, পার্পেল আছে, জিও মার্ট আছে, স্ন্যাপডিল আছে। তোমরা যেখানে চাও সেখানেই তোমরা পেয়ে যাবে, বা অরিশের নিজস্ব ওয়েবসাইট আছে সেখানেও তোমরা পেয়ে যাবে, বা তোমাদের নিয়ারেস্ট কোনো কসমেটিক্সের দোকান থাকলে সেখানেও তোমরা দেখতে পারো, পেয়ে যেতে পারো। ডিসকাউন্ট তো তোমরা পাবেই। তো আমিও এটা অনলাইনেই নিয়েছি, আমিও ইউজ করলাম, ইউজ এখনও করছি এবং আমি পুরো গরমটা এটা ইউজ করব। আজ আসি তোমাদের কিন্তু আমি মানে এই বডি পলিশের যে ভিডিওটা শেয়ার করলাম সেটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো এই ভিডিওটা, যাতে সবাই এইটা ইউজ করে উপকৃত পায়। আবার কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসবো, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি কিন্তু রিপ্লাই করে দেবো। টাটা, বাই বাই।